Hi everyone, assalamu alaikum. Greeting to all my lovely viewers. Welcome back to Nas Cooking and Vlogs. আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে, আর আপনাদেরও মাঝান আশা করি ভালো যাচ্ছে। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকের রেসিপিটা হচ্ছে সসেজ ফ্রাইড রাইস। আপনাদের সাথে আমি শেয়ার করতে যাচ্ছি। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে দেখতে পাচ্ছেন আমার ফ্রাইড রাইস রান্না করার জন্য রাইস অলরেডি রান্না করা আছে, আর আমার লাগছে পেঁয়াজ, আর এখানে আছে তাহমিনা হালাল চিকেন ককটেল সসেজ। সো আমি এগুলাকে স্মল পিসেস করে কেটে নেব। আপনারা এই সসেজটি যে কোনো সুপার স্টোরে পেতে পারবেন। আমি সেন্সিবল সুপার স্টোর থেকে এনেছি। সো এই রেসিপিটি আপনারা ইফতারে খেতে পারবেন, আর না হয় আপনারা সেহরিতেও খেতে পারবেন, সাথে একটু সালাদ আর এগ দিয়ে। এখন দেখতে পারতেছেন আমি পেঁয়াজগুলো কেটে নিয়েছি। এখন সসেজগুলো কেটে নেব স্মল পিসেস করে। পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এবারে আমি তেলটা গরম হওয়ার পর আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করার পর আমি সসেজগুলো দিয়ে দিলাম। তারপর একে একে আমি ব্ল্যাক পেপার দিচ্ছি, তারপর দিচ্ছি মিক্স হার্ব দেওয়ার পর আমি একটু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। সো আপনারা চাইলে আপনার পছন্দ মতো স্পাইসেস দিতে পারেন, কোনো সমস্যা নেই। এই রেসিপিটা খেতে আসলে অনেক ইয়ামি হয়, আপনারা ট্রাই করলে বুঝতে পারবেন। এখানে আমি দিয়ে দিচ্ছি একটু লবণ আর একটু গরম মশলা। সো আমি একটু নাড়াচাড়া করে আমি পেঁয়াজটা আর সসেজটা একটু রান্না করে নেব। তারপর আমি রাইসটা দিয়ে দেবো। আমার সসেজটা হয়ে গেছে, এখন আমি রাইসটা দিয়ে দিচ্ছি। সো রাইসটা দিয়ে দিলাম, তারপর মিক্স করে নেব। ভালোভাবে মিক্স করার পর একটু রান্না করব। এখন কাঁচামরিচ কয়েকটা দিয়ে দিচ্ছি ফ্লেভার আসার জন্য। আর এই তো আমার রান্না করা শেষ হয়ে গেল। এখন আমি সার্ভ করে নেব একটি বাউলে। আমি এগ, আপনারা চাইলে এগ ফ্রাই করে দিতে পারেন, আর না হয় বয়েল এগ দিয়েই সার্ভিং করতে পারেন, আর একটু সালাদ দিয়ে অসাধারণ লাগে খেতে। থ্যাংক ইউ ভেরি মাচ ফর ওয়াচিং গাইজ। আল্লাহ হাফিজ, টেক কেয়ার। মেক দোয়া ফর মি, ইনশাল্লাহ আই এম মেকিং দোয়া ফর অল অফ ইউ গাইজ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।